কোথা থেকে মনু, মনু থেকে মানব সন্তান। আশ্চর্য, এই ইতিহাসে বড় নারী জন্ম নেই, যেন এমনি এমনি পুরুষেরা সব জন্মে গেল। মা নেই, মাতৃগর্ভের কোনো গন্ধ নেই, নেই তিল তিল করে বড় করে তোলা, নেই ছেলের অসুখে রাত জাগা উদ্বেগ মমতা, যেন মা বলে কারো উপস্থিতি ছাড়াই ব্রহ্মার পেট থেকে মনু জন্মালেন। এরকম অদ্ভুতরা সৃষ্টিতত্ত্ব থেকে আমাদের মাতৃঘাতী সভ্যতার শুরু। আমাদের গর্ভজাত সন্তানেরা আজও মাতৃপরিচয়হীন। আমাদের চিরদুঃখী বছর বিয়নী মা, স্নেহ মা, ঘুঁটে কুড়ানি মা, আর অভাগী বাজা মা, নিহত ভ্রূণের মা, আর হাসি খুশি ভিটামিন মা, আর আমাদের সদ্যজাত কন্যাগণ সকলেই পিতৃতন্ত্র নামে এক ইঁটের তলায় চাপা পড়া ঘাস হয়ে জুঝে চলেছি। আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীলচর দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা দাঁড়িয়ে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। সাগর কিনারে এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরোতে পারছে না। তার মুখ ফেরানো রয়েছে সন্তানের দিকে, তার মুখ ফেরানো রয়েছে সংসারের দিকে, তার মুখ ফেরানো রয়েছে পুরুষের দিকে। প্রহারে প্রহারে তাকে পর্যুদস্ত করে গেছে যে পুরুষ, তার মুখ ফেরানো রয়েছে তার দিকে। বোকা, অভিমানী, আদর কাঙালি মুখ ফেরানো রয়েছে আজও জীবনের দিকে। সাগর কিনারে এসে আটকে আছে লাশ, মেয়ে মানুষের লাশ আটকে আছে, বেরোতে পারছে না। দু চোখে রঙিন স্বপ্ন নিয়ে গ্রামের আর পাঁচটা মেয়ের মতোই কলাবতীর জীবন শুরু। শরীরে বসন্তের শিহরণ বোঝার আগেই ঠিকানা বদল, একান্নবর্তী ঘর সংসার। একদিন নির্মম জগৎ ডালপালা নিয়ে ঘিরে ধরলো তার অস্তিত্ব, স্বপ্ন। একে একে তার নটি কন্যা সন্তানের আলো তারই চোখের সামনে নিভিয়ে দিল তারই পরিবার। ছেলে হলে অন্তত 1 লক্ষ টাকা, 1 কোটি সোনা, 1 কেজি নানান যৌতুক পাওয়া যায়, কিন্তু মেয়ে হলে কলাবতী জানত সে প্রতিবাদ করলে তারা তাকে বিষ পানে বাধ্য করবে অথবা হত্যা করবে শ্বাসরোধ করে। নিস্তব্ধ প্রতি রাতে এখানকার রুক্ষ মাটিতে নেমে আসে ঝরে যাওয়া পুরীর নীলাভতির ঘোষ্বাস। শত কলাবতী আজও কাঁদে সারা রাত, শত কলাবতী আজও কাঁদে সারা রাত। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে, যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে, বলো কোথায় গিয়ে। এ ছবি সাম্প্রতিক, কিন্তু প্রবঞ্চনা আবহমানকালীর। আমাদের চির চেনা শ্রীরাধাও কি বঞ্চিত নন? কৃষ্ণ বলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর ফিরেও তাকায় না। গোঠে বাটে মাঠে ধবলি চড়াই রায়, তোমার প্রেমের কি বা জানি। সত্যি
সে? শুধু জয়ের নেশায় এসেছিল, শুধু শিকারের লোভে? কত তার কাকুতি মিনতি, কত তার রাজ্যপাট মথুরা বিলাস, কত তার বৃন্দা সখী সত্যভামা রুক্মিণী সুন্দরী। তার জীবন যাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক। তারপর তোর কি যে হলো প্রবঞ্চিত সর্বহারা একাকি নায়িকা? তোকে ভুলে, তোকে ফেলে সে তো বেশ রাজ অধিরাজ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচণ্ড প্রতাপে বেঁচে আছে আজও। বাঁশির প্রতাপে সুরের সম্মুখে তুই ভেসে গিয়েছিলি সরলা যোশী, রাজার দুলালি, রাজার নন্দিনী তুই, তোর কোনো রাজ্যপাট নেই। শুধু কানু, ভুল কানু, ভুল নায়কের জন্য তো সত্য কান্না, সত্যকার আবেগ রয়ে গেছে আজও। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা, তোর জন্য কষ্ট হয়। কৃষ্ণ বলবার পর কি তোর রইল বল মে, কি তোর রইল বলার? বলো বড় চণ্ডীদাস, বলো বিদ্যাপতি, বলো কালিদাস, শ্রীদাম সুবন সখা, কেউ কিছু জানো নাকি তার কথা? তার কথা, রাধিকার কথা? যে ছেলেটি বারবার মেয়েটিকে ছেড়ে চলে যায়, কৃষ্ণ তার নাম। মাথার পালক খুলে কখনো সে পরে নেয় মেক্সিকান হ্যাট, বাড়ি তার বিশ্বায়ন গ্রাম। মেয়েটি পেছনে থাকে, পড়ে থাকে নিষ্প্রদীপ ঘরে যেন স্মৃতি ঘেরা পিছুটা। ছেলেটা তখন ঘোরে মহাবিশ্বে মথুরা নগরে, কানে তার বেজে ওঠে ক্ষমতার গান। শ্রীকৃষ্ণ, কখনো তুমি ব্র্যাড পিট, জন আব্রাহাম পাশের বাড়ির ছেলে, কখনো বা ফিরে পাওয়া বাল্য প্রণয়, কখনো নিষ্ঠুর স্বামী, কখনো বা ছেঁড়া সুর হারমোনিয়াম, তোমাকে দেখলে আজও রাধার বুকের মধ্যে উচকুচ বয়। নিষ্ঠুর প্রেমের বাসি মন ভোলানিয়া বেজে ওঠে সল্ট লেকে বৃন্দাবনে রথের মেলায়, নীল যমুনায় তাকে ডুবিয়ে ভাসিয়ে চকিত বিমানে কৃষ্ণ উড়ে যায় ক্যালিফোর্নিয়ায়। वारे प्यार का एहसास ला है, सहज हो गए बारंबार मिला है। वारे प्यार का एहसास ला है, सहज हो गए बारंबार मिला है। जुल्मी नकाबों के पीछे छिपा है कायर सा चेहरा, दिल से दुखी जुल मैं अपना सहूंगी सखी, अब ना मैं गुमसुम रहूंगी सखी, सहने से बेहतर कहूंगी सखी। রবি বাবু, আমি তোমাদের সেই সাধারণ মেয়ে, তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছো সাধারণ মেয়ের দুঃখে ভরা কিস্সা কবিতা, যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় আরো পাঁচ সাতজন অসকন্যার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মা। আমি তোমাদের সেই সাধারণ মেয়ে। রবি বাবু, দেখো তোমার ওই সাধারণ মেয়ে অসামান্য হয়ে উঠে এখন ভাবাচ্ছে তোমাকে। অগ্নি বানে তুঞ্জে ভরা চরণ ভরে কাঁপে ধরা, জীবন দাতা মেতেছ যে মরণ মহোৎসবে, না বাঁচাবে আমায় যদি মারবে কেন তবে। আমি চিত্রাঙ্গদা,
রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী, পূজা করি রাখিবে ঊর্ধ্বে সে নহি নহি, হেলা করে রাখিবে পিছে সে নহি নহি, আশ্রয় দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে চিনিতে মোরে আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। মেয়েটির নাম দুর্গা সুরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক, সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে পড়তি, সাঁওতালি ভাষা ডান ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে, অঙ্কের স্যার ভুল হলে যোগে বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে, দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটেক, কথাটা মানছো না? শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছে দিয়েছে দুর্গা, মেরেছে ছাপটা। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে, আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা, আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বনি, আমার দুর্গা মেধা পাটকার তিস্তা শীতলা রাধেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা, আমার দুর্গা মণিপুর হয়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুরে আউশ ধানের মাঠে, আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। এখনো স্বপ্ন দেখো এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে মানুষের বাঁচা মরা, এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা, এখনো গোলাপে ফোটে আস্থা হারানো মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি, আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি, তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি।